মেঘালয় পাহাড় থেকে বয়ে চলা আঁকাবাঁকা পিয়াইন নদীর স্বচ্ছ ঠান্ডা পানির নিচে ছোট বড় পাথরে সাজানো অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে মনে পড়ে গেল 2014 সালে জাফলং সফরের এই নদীতে ভেসে যাওয়া আমাদের এক বন্ধুর করুণ কাহিনী। আমার জীবনে ঘুরে যাওয়া এই জাফলংয়ে একটা টুরিস্ট স্টোরি আপনাদেরকে আমি শোনাবো। সময়টা ছিল বর্ষাকাল। আপনারা এখন যে চোটটা দেখতে পাচ্ছেন এই চোটটা আরও দ্বিগুণ ছিল। তো আমরা কয়েক বন্ধু মিলে সিদ্ধান্ত নেই গোসল করার। এই প্রবল স্রোতে কেউ নামতে সাহস পায়, আবার কেউ পায় না। যাই হোক, আমি আগে নামলাম, তারপরে আমার আর এক বন্ধু নামলো। তৃতীয় বন্ধু নামতে গিয়ে একটু সমস্যা হলো, সে স্রোতে ভেসে যায়। স্রোতে ভাসতে ভাসতে সে অনেক দূরে চলে যায়। আমরা তো হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছি। কেউ বলে ওকে ধর, কেউ বলে তুই যা। এমন করতে করতে আমি আগে চলে যাই, গিয়ে আমার সেই বন্ধুকে ধরে তাকে আমরা আস্তে আস্তে পাড়ে নিয়ে আসি। তারপরে বন্ধুকে পাথরের উপর শুয়ে সে অনেক পানি খেয়ে নেয়। সেই পানি আমরা পেটে চাপ দিয়ে পানি বের করি। তারপর আস্তে আস্তে বন্ধু সুস্থ হয়। বললাম, বন্ধু তুমি এমন হলে কেন? সে আমার কথার প্রতি উত্তর দিল যে পাথরে পা রাখতে গিয়ে পিছলে আমি স্রোতে ভেসে যাই। জার্নিম্যান 125 এর পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি এই জাফলংয়ের 0 পয়েন্ট নদী থেকে। আপনাদের সাথে নেক্সট আবার দেখা হবে এই সিলেটের অন্য কোনো জায়গাতে। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।